কবিতার শিরোনাম রোদ, কবি নীলিম কুমার। রোদর কোনো ঘর নাই, সি যতে ততে পড়ি থাকে, মাটিত পানীত বালিত পাহাড়ত গছত ফুলত চৰাইৰ বাহত চোতালত বারান্দাত ঘরের চালত রাস্তাত দেওয়ালত জাবরত নলা নর্দমাত যতে ততে পড়ি থাকে রোদ। রোদ অলপ জেদি, নুসোধাকয়ে মানুষের দুয়ারে সোমায় আহে, সোমায় আহে খিড়িকেরে ভেন্টিলেটরে বেরর জলঙারে চালর ফুটারে। শোৱনি কোঠাতো সোমাই রোদ, রান্ধনি ঘরতো সোমাই রোদ, আনকি বাথরুমতো যদি ফুটা থাকে দেখিবা সোমাই আহিছে রোদ। আর সেই রোদক আমার লাজ নালাগে, মানুহে রোদর নাম থয়, সোণালি রোদ, কোমল রোদ, চোকা রোদ, মিঠা রোদ, কিছুমানে কয় টিকা ফটা। নাম থোৱাটো মানুহৰ পুৰণি বদ অভ্যাস, এজন কবিয়ে ৰোদক অপমান কৰিছিল, তেওঁ প্ৰেয়সীৰ উদ্দেশ্যে লিখিছিল, তোমাক দেখি এনে লাগে যেন তুমি গভীৰ ছায়া, জীৱনটো কঠিন ৰোদ। ৰোদে কাৰো অন্যায় কৰা নাই, তথাপি আমি মাজে মাজে রোদক দুঃখ দিও, যার কালি রোদক কাষলৈ মাতো, আকুৱালি ধৰো, কোলাত লওঁ, আর জহ কালি রোদক খেদো, ছাতি লওঁ, কোলা চশমা পিন্ধো, গালি দিও। রোদ কি আমার দাস, যেতিয়া ইচ্ছা মরম করিম, যেতিয়া ইচ্ছা গালি দিম। রোদক লৈ তর্ক নকৰো, রোদ নিজেই অঘরি, কি জানি রোদ এক অবোধ শিশু। সিদিনা দেখিল দহ মহলিয়া এটা ঘরের উপর কেজনমান মানুষে তাক ধরেছে আর উতলাব দিছে পানি, মানুষের গা ধোয়া পানি। পড়া হলে আমার সভ্যতাই রোদক চাকর রাখিলেহেতেন, কিন্তু রোদ স্বাধীন চেতিয়া নির্বিকার উঘরি। রোদক লৈ তর্ক নকর, রোদ ভালে থাকক, কি জানি রোদ এক শক্তিশালী পুরুষ, এই শহরের এগারী নারীয়ে রোদক ভাল পায়, রোদর বাবে চকীবর পাড়ি থয়, খিড়িকিরে আহি রোদ বহি থাকে চকীবর, রোদ যলৈকে যায় চকীবর তালৈকে তুলি লৈ যায়। তেও লড়াটোর নাম রাখিছে রোদ, ছোৱালীজনীর নাম রাখিছে রোদালি। কেবল সেই নারীর বাবেই রোদ নাহে এই পৃথিবীলৈ, রোদ আহে সকলোরে বাবে। রোদে হাত মেলি দিয়ে মানুষের পিনে, মানুষের ছালর মাজেরে, মাংস আর হাড়ের মাজেরে রোদ সৰকি যাব খোজে মানুষের হৃদয়লৈ। ও পাহাড়, তুমি অলপ হাউলি দিয়াচোন, রোদ আহক, রোদ আহক, রোদ আহক।